নমস্কার দর্শক বন্ধুরা, কুকিজতে সবাইকে স্বাগত। পরপর দুটো নিরামিষ রেসিপির পর আজকে আপনাদের সামনে কুকিজি হেসেল থেকে আবার নিয়ে এসেছি একটা আমিষ পদ। আজকে করব আমরা বাটার চিকেন। এই জন্য আমরা চিকেন নিয়েছি, বোনলেস চিকেন 400 গ্রাম মতো। আর এটা আমরা প্রথমে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার জন্য আমরা কাশ্মীরি মির্চ নেব হাফ চা চামচ, আর আপনার রসুনকে পেস্ট করে রাখা হয়েছে সেটা নেব হাফ চা চামচ, এবং আদা পেস্ট সেটাও হাফ চা চামচ, এবং লাল লঙ্কার গুঁড়ো সেটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ, এবং একটু লেবুর রস দিয়ে আমরা এটা 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। বাটার চিকেন সবাই মোটামুটি বানাতে পারেন, কিন্তু আমাদের কুকিজের এই অল্প মশলা টশলা দিয়ে এই বাটার চিকেনটা আপনারা বানিয়ে দেখবেন বেশ ভালো লাগবে। দেখতে থাকুন আপনারা আমরা কিভাবে বানাচ্ছি। এই ম্যারিনেশন পর্বটা শেষ হয়ে গেলে আমরা আবার পরে ফিরে আসবো, কিভাবে আমরা রান্নাটা করব আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ভালো করে এটাকে আমরা মিশিয়ে নিচ্ছি, মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে 1 ঘন্টা মতো আমরা এটা ম্যারিনেট করে রাখবো। বাটার চিকেনের জন্য একটা গ্রেভি দরকার, তো যতক্ষণে চিকেনটা ম্যারিনেট হচ্ছে সেই সময়ের মধ্যে আমরা একটা গ্রেভি বানিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা বানানোর জন্য আমরা কড়াইটা গরম হয়ে গেছে, এতে একটু আমরা 1 চামচ বাটার দিয়ে দিলাম, আর দেব এই যে কিছু পেঁয়াজ, 2টো পেঁয়াজ আমরা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমরা এই বাটারে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকাভাবে আছে আমরা লাল লাল করে ভেজে নিচ্ছি, ঠিক বাদামি হবে পেঁয়াজটা। মিনিট 5 ভাজার পর আমরা এখানে টমেটো কুচিগুলো দিয়েছি, 3টে টমেটো আমরা কুচিয়ে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম পেঁয়াজের সাথে। ওটা একটু হালকা নেড়ে নেব। এরপরে একটু আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমরা হাফ চা চামচ আদা বাটা দেব। এরপরে রসুন বাটা সেটাও হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও দেব আমরা হাফ চা চামচ, লাল লঙ্কার গুঁড়ো সেটাও হাফ চা চামচ, আর ধনে গুঁড়ো সেটা হবে 1 চা চামচ। আর এটা দিয়ে আমরা একটুখানি নেড়ে নেব। একটু 10 থেকে 15 গ্রাম মতো আমরা কাজু নিয়েছি, এই কাজুটাও এর মধ্যে মিশিয়ে নেব। কাজুটা মিশিয়ে দেওয়ার পর আমরা এটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা পুরোটাই হচ্ছে হালকা আছে। হাফ চা চামচ হলুদের গুঁড়ো এটাও আমাদের দরকার, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কাসুরি মেথি দিতে হবে। কাসুরি মেথি আমরা দিলাম 1 চামচ মতো। এটাকে ভালো করে হাতে মুখ দলে আমরা মিশিয়ে নিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে এটা একটু হালকা ভাজা হয়ে গেলে এতে আমরা একটু গরম জল মিশিয়ে এটাকে ঢেকে একটুখানি সেদ্ধ করে নেব। তারপরে এটা আমাদের এটা পেস্ট তৈরি হবে, যেটা আমরা পেস্ট বানাবো এটা এইভাবে বানাতে হবে। মিনিট 3 এটা নাড়াচাড়ার পরে দেখছি একটু হালকা মতো ভাজাই হয়ে গেছে। এবারে আমরা একটু গরম জল করে নিয়ে, আমরা বেশিরভাগ গরম জলেই ব্যবহার করি, গরম জলটা মিশিয়ে নিচ্ছি। গরম জলটা দিয়ে মিশিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে নেব। ঢাকাতে 10 মিনিট মতো এটা সেদ্ধ হবে। ঠিক 10 মিনিট পরে আমরা ঢাকনা খুলে দেখছি পেঁয়াজ এবং টমেটো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখে নিচ্ছি চেক করে, হ্যাঁ এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমরা পেস্টটা তৈরি করব, এটা দিয়ে আমরা পেস্টটা বানিয়ে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আমরা এখানে উনুনটা বন্ধ করে দিলাম। এবার এটা নামিয়ে আমরা পেস্টটা বানাবো। মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নেওয়া হবে। আসুন এবার আমরা ম্যারিনেট করা চিকেনটাকে সাদা তেল এবং বাটার দিয়ে ভেজে তুলে রাখবো। আমরা সাদা তেল দিলাম,
এক চা চামচ বাটার দিচ্ছি। এটা গরম হয়ে গেলেই আমরা ম্যারিনেট করা চিকেনটা এখানে ভেজে তুলে রাখবো। এটা আমরা লো ফ্লেমেই করবো কাজটা পুরো। তেল বাটারটা আমরা একটা একটা করে চিকেনের পিসগুলো ম্যারিনেট করা ছেড়ে দিচ্ছি। এটা একটু সময় নেবে। রেস্টুরেন্টে আমরা তো সকলেই বাটার চিকেন খাই কম বেশি, কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিলে আমাদের এই রেসিপিটার সাথে আপনারা সঙ্গে থাকুন, দেখুন এটা সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন এটা দেখলে, এবং আমার মনে হয় না এটা খুব একটা খারাপ লাগবে। বাড়িতে বানান এই রেসিপিটা টেস্ট করুন এবং দেখবেন যে কৃপা দিয়ে হবে। দেখুন এটা বেশ হালকাভাবে ভাজা হচ্ছে। আমরা কিন্তু ভাজাটা একটু সময় নিয়েই ভাজতে হবে। রান্নার সবটাই সময় এবং তাপটার উপর ডিপেন্ড করে। সুতরাং আপনারা ফ্লেমটা লো মিডিয়াম বা একটু ইয়েতে করে করলেই ভালো হয়। এভাবে নাড়াচাড়া করে আমাদের প্রায় মিনিট 10 এটা ভেজে নিতে হবে। 10 মিনিট মতো লাগবে এটা ফ্রাই করতে। প্রায় 10 মিনিট পর আমরা এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। 10 মিনিট পর দেখুন কি সুন্দর পুরোটা ব্রাউনি হয়ে গেছে। এবার আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এগুলো তুলে নেব। আমরা ওই কড়াইতে আমরা 1 চামচ মতো বাটার দিয়ে নিলাম। আমরা চিকেনটা ভেজে তুলে রেখেছি। এবার একটু বাটার দিলাম। বাটারটা গরম হয়ে গেলে যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছি সেই পেস্টটা এতে দিয়ে নেব। একটু নেড়ে চেড়ে এটা আর একটু ফ্রাই হয়ে গেলে ওখানে আমরা ভাজা চিকেনটা মিশিয়ে নেব। এটা একটু গ্রেভিটা একটু গাঢ় হয়েছে, তাতে আমরা একটু হালকা গরম জল একটু অল্প মিশিয়ে নিতে হবে। গরম জল আমরা মিশিয়ে নিচ্ছি। মিনিট 5-7 এটা হাই ফ্লেমে এটা একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা বেশ সুন্দর হয়েছে। এবার এই গ্রেভিতে আমরা ভেজে রাখা চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমরা আবার একটু ঢেকে কভার করে কিছু 7 থেকে 8 মিনিট মতো আমাদের এটা রান্নাটা করতে হবে। এবার আমরা এটা ঢেকে নেব। ঢেকে মিনিট 7-8 এটা ঢাকা অবস্থায় হালকা ফ্লেমে এটা সেদ্ধ হবে। দেখুন আমরা বলেছিলাম 7-8 মিনিট, এরকম আমাদের প্রায় 10 মিনিট লাগলো এটা সেদ্ধ হতে। একদম রেস্টুরেন্ট স্টাইলে দেখুন বাড়িতেই কেমন সুন্দর আমরা বাটার চিকেনটা বানিয়ে নিয়েছি। আমরা আমাদের সাথে আপনারা এই রেসিপিটা দেখে আপনারা বানান। আশা করি আপনারাও সহজেই বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে কেমন বাটার চিকেন। এরপরে আমরা একটুখানি বাকি আছে রান্নাটা, এর মধ্যে আমরা একটুখানি কাসুরি মেথি দলে দিয়ে দিচ্ছি। এরপরে দেব আমরা একটু বাটার, অল্প একটু বাটার, 1/2 চামচ মতো বাটার, আর গরম মশলা এবং আমুলের আমরা একটু ক্রিম দেবো এসে। এভাবেই আমাদের রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে প্রায় আমাদের রান্না কমপ্লিট এবং এটা সার্ভ করার জন্য তৈরি। লাচ্চা পরোটা, আপনার রুমালি রুটি, এমনি পরোটা, রুটির সাথে এটা দারুণ যাবে। আপনারা ট্রাই করে দেখুন আর বলবেন, খেয়ে দেখবেন কেমন হলো, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এখানে আমরা শেষ করছি। আগামীতে আরও একটি এরকম মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।